ज्ञानान्तिमिरान्धेषु ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितो येन तस्मै श्रीगुरुवे नमः। वन्देऽहं श्रीगुरु श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सहजीवम् सावधयितं साविधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधा कृष्णपादान् सहगणललिता श्रीविशाखानितां साक्ष मनसागल्पतरुवत्स कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। पञ्चतत्तात्मकं कृष्णं भक्तरूपस्वरूपकं भक्तावतारं भक्ताख्यं नमामि भक्तसत्त्विकं। नमो महापदानाय कृष्णप्रेम प्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरतीशे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमस्तुते। तत्त्वकाञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिय। जय श्रीकृष्ण चैतन्य प्रभु नितानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृन्द। हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। सुधी गौर भक्तवृन्द, आजिकार श्रीकृष्ण चैतन्य भागवत संगेर नियमित श्री श्री चैतन्य भागवत पाठेर आजिका बृहस्पतिवारे बांग्लादेश उद्यमी श्री चंद्र कुमार सिंह पाठे अंशग्रहण करी जे मंगलाचरण हन अजानुलम्बित भुज कनकावतारत संकीर्तनय कपितर कमलायताक्ष विश्वम्भर द्विजवर युगधर्मपाल वन्दे जगत्प्रिय करुणावतार नमस्त्रिकालसत्ताय जगन्नाथसुताय च सभृतं सपुत्राय सकलत्राय ते नमः। अवतीर्ण सकारुण्य परिच्छन्न सदीश्वर श्रीकृष्ण चैतन्य नित्यानन्द दुभ्रातरो भजे। सुधी घोर भक्तवृन्द, कालिका अमर मानस दाय श्री श्री चैतन्य भागवतेर द्वितीय अध्याये तोरी पशी छब्बीस पेया आलाप करिया गेलगा। कृष्णवर्णं तिसा कृष्णं सांगोपांगो पार्षदं सांगोपांगस्त्र पार्षदं जगै संकीर्तनै प्रायी जजन्ति हि सुमेधस। सब आलोचना करिया गेला कलियुगे सर्वधर्म हरि संकीर्तन सब प्रकाशिलन चैतन्य नारायण। एन प्रिया कालिका परम भागवत मानस दाय आलाप करिया गेलगा। आजिका सताइशे तुरी आमी पाठ करतांगाय कलियुगे संकीर्तन सर्वधर्म सर्वधर्म पालिबारे अवतीर्ण हईला प्रभु सर्वोपरि करे। प्रभुर आज्ञाय आगे सर्वोपरिकर जन्म लभिलेन सबे मानुष भीतर कि अनंत कि शिव बीरिंची ऋषिगण जत अवतारेर पार्षद आप्तगण भागवत रूपे जन्म हईल सबार कृष्ण से जानेन जार अंशे जन्म तार। কারো জন্ম নবদ্বীপে কারো চাতি গ্রামে কেহ রারে অন্ধ্রে দেশে শ্রীহত্ত পশ্চিমে নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ নবদ্বীপে আসি হইল সবার মিলন। এহেনি আনি আলোচনা করি আলোচনা করতে কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবার অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে ওরাঙ্গ মহাপ্রভু সাঙ্গ পাঙ্গ পার্শ্বদ আগে মাতিয়া গেলগা তার সাঙ্গ পাঙ্গ পার্শ্বদ কলিযুগে আহিয়া জন্মগ্রহণ করলগা। যদিও দোয়াপুরে মাতিয়া গিয়াছে গা
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अद्भुतानं धर्मस्य तदात्माहं सृजं तदात्मानं सृजेमहं। जहाँ जहाँ धर्मेर ग्लानि और अधर्म बारे बहुत मी जन्मग्रहण करूरी एहन लताई भाज्यिक कारणगान एवं तार अंतरंग आरो अनेक कारण आछे भगवानेर लीला आगु हारपिया पारिंतान आबियारी तार लीला भगवानी हारपार किंतु एहन उपलक्षण मात्र ধর্ম সংস্থাপন করানি ভক্তরে রক্ষা করানি এটা উপলক্ষ মাত্র আর হাবিত্য ডাঙর উপলক্ষণ আমি দেখোরাংতা ভক্তরে উদ্ধার করানি ভক্ত তারে উদ্ধার করতে গেলেগা বিভিন্ন যুগে বিভিন্নভাবে উদ্ধার করলগা তা সাঙ্গপাঙ্গ না লাগিছে কিন্তু কলিযুগেতে সাঙ্গপাঙ্গনও তা উদ্ধার করা তাহি কালিকা ডক্টর মানুষে চমৎকার আলোচনা করিয়া গেলগা সাঙ্গপাঙ্গ এটারে লইয়া আলোচনা কিন্তু সাঙ্গপাঙ্গর প্রয়োজন পড়ে তা কিতাইয়া কারণ এর মাঝে মাঝে তা কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে সংকীর্তন সংকীর্তন আহ করতে গেলে আখুলা খুলি নার সংকীর্তন আহ করতে গেলে গা মানু কতগো মিলিয়া সংকীর্তন আহ করানি তাতে যদিও গীতাও মাতিয়া গিয়াছে গা আর কি নাম যজ্ঞ গীতা হাতে উল্লেখ করিয়াছে আর কি যে যজ্ঞ নাম যজ্ঞ ও নাম যজ্ঞ করিছে এক মাঝে মানে তা সংকীর্তন সংকীর্তন বলতেতে এক মাঝে মানে অনেক মানুষে মিলিতভাবে দা করতাল এবং বিভিন্ন বাদ্যযন্ত্র বা বাদ্যযন্ত্র সহযোগে ভগবানের গুণ কীর্তন করানি এ গুণ কীর্তন করলে কি হানোরতা গুণ কীর্তন ভগবানের গুণ কীর্তন লীলা কীর্তন করলে ভগবানের সেই লীলার স্মরণ ওর মানস পথে আহের এবং দেহ মন পবিত্র ওর আতে দেহ মন পবিত্র ইলে ভগবানের প্রতি রতিভক্তি হন খোরাং পা হন মানুরতা বাড়ে কারণ হনে সংকীর্তন খুব সহজেই আগে সত্য ত্রেতা দাপর কলিত মাঝে দাপরে পর্যন্ত যজ্ঞ বিভিন্ন যাগ যজ্ঞ করিয়া টেঙারাত্মে হাজার হাজার বছর উপাসনা করিয়া ধ্যান করিয়া ভগবানরে লাভ করলা কিন্তু কলিযুগে খুব সহজেই এই যে নাম সংকীর্তন ধর্ম এহেন পালন করলে ভগবান ওরে ইলেই ইলেই করে পা পারো না যে কারণ হনে কলিযুগের কলিহত জীব কলির মানুষতা মানে পাপে কলিযুগে হেন আর হি ত্রিপাদ পাপ এক পাদ পুণ্য মানে পাপে বপিছে যুগখান মানুষতা পাপি কারণ হলে এটারে সহজভাবে অল্পায়ু এটারে সহজভাবে এবং কম সময়ে ভগবানরে লাভ করানি ভগবানর চরণ খোয়া পানা সহজ করতে গেলেগা এই সংকীর্তন তার প্রয়োজন আর কি এত সংকীর্তন করতে গেলেগা তার পারিশোধ লাগে আখুলা খুলি না কারণ হনে কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে অবতীর্ণ হইলা প্রভু সর্বোপরি করে তার হাপি পরিকর নিয়া তা কলিযুগে হইয়া জন্মগ্রহণ করলগা প্রভুর আজ্ঞায় আগে সর্বোপরিকর জন্ম লভিলেন সবে মানুষ ভিতর এটা দবেতা হাবি তার একান্ত পারিশুদ্ধতা আগেও বহু আলোচনা করিয়া গেলগাম তত্ত্ব মানুষ আমিও আলোচনা করিয়া গেলাঙ্গা দোয়াপুরের সত্য ত্রেতা দোয়াপুরের যত নাম করা ভক্ত কৃষ্ণ মানায় আসিলা অতা হাবি সেই ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাহান পূরণ পূরণ করানির কাজে বলিয়া গৌরাঙ্গ মহাপ্রভুর সেই কাঙ্ক্ষিত লক্ষণ পূর্ণ করানির কাজে বলিয়া এটা হাব্বি হায়া কলিযুগে উজ্জি লাগাতা যে বারে বারে মাতুরাং লক্ষণ আহি লক্ষণ আহিয়া দোয়াপুরে সেই বলরাম ইল কলিযুগে নিতানন্দ থিগসারে হাব্বি পরিকর এমনকি গুরু বৃহস্পতি দ্বাদশ গোপাল অতরিত অস্তসখী মঞ্জুরি এটা হাব্বি কলিযুগে আহিয়া জন্মগ্রহণ করলাগাতা আর কি স্বরূপকান্তে কি হান আর কি যদিও তাই
পুরুষ আকারে দেখতে, অর্থাৎ কিন্তু অপরাকৃত তাদের আচার ব্যবহার চালচলন কিন্তু দেখতে পুরুষ হিসাবে আর কি লৌকিক জগতে পুরুষ হিসাবে টাঙি আহিলা, কীর্তন করলা, গৌরাঙ্গ মহাপ্রভুর লগে থাইয়া গৌরাঙ্গ মহাপ্রভুর সেই কাঙ্ক্ষিত যুগ ধর্ম এবং জীব উদ্ধার সহজভাবে কিহারে করানি, করলে হবাই তো গৌরাঙ্গ মহাপ্রভু সেই আকাঙ্ক্ষা অনুরে পরিপূরণ করে দিলা। তার কলিযুগে আহিয়া আর কি তা মানুষ ভিতরে আহিয়া জন্মগ্রহণ করলা গাদা, মানুষ ভিতরে আহিয়া জন্মগ্রহণ কুঙ্গ কোন স্বরূপে চিন্তার করতে আখুলা গো ভগবান শ্রীকৃষ্ণ তথা শ্রী চৈতন্য মহাপ্রভু চিনের, তাকে দেখলেই চিনের এগো কুঙ্গ এগো কুঙ্গ। আমি পরদেবী ডাঙায় যে ভক্ত তার কার্যকলাপ দেখিয়া ভক্ত আয় ভক্ত আগরে নাচিন তারা, যে এগো কুঙ্গ এগো নাচিন তারা গৌরাঙ্গ মহাপ্রভুরে আঙ্কর তারা আর হি এগোতে আমি নাচিলাম প্রভু কুঙ্গ বলে ভগবানের গৌরাঙ্গ মহাপ্রভুয়ে তার পরিচয় দে। এটা আমি পিছিয়ে পিয়া জিতাঙাইগা এক মাঝে আমি খানি আলু ঝ্যাপ আহিতই অতটা আমি আলোচনা করতাঙাই। যাই হোক, তার পরিকর সর্বপরিকর জন্মিনেল সবে মানুষের ভিতর, এর মাঝে কি অনন্ত অনন্ত আহিল অনন্ত গীতায় হি সেই নিতানন্দ প্রভুরাং আহিল শিব অদ্বৈত বিরিঞ্চি সেই ব্রহ্ম হরিদাস এবং ঋষিগণ আহিলা, যত অবতারের পার্শ্বদ আপ্তগণ ভাগবত রূপে জন্ম হইল সবার, কৃষ্ণ সে জানেন যার অংশে জন্ম যার, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ হ্যা পাশে গৌরাঙ্গ মহাপ্রভু হ্যা পাশে কুঙ্গ কোন অংশত্ব আহিয়া এত আহিয়া দোতা আহিয়া আগের জন্মের দোতা আহিয়া কলিযুগে জন্মগ্রহণ করলাতা ভগবানের সেই নাম ও সংকীর্তন হল প্রসুকরণের কাছে বলিয়া। এর মাঝে তা কারো জন্ম নবদ্বীপে কারো চাতি গ্রামে কেহ রাজে অন্ধ্রে দেশে শ্রীহত্ত পশ্চিমে, এর মাঝে কারো জন্ম নবদ্বীপে কারো রাড়ি গ্রামে চাতি গ্রামে, চাতি গ্রাম মানে চট্টগ্রাম, চট্টগ্রামের সে বিখ্যাত বৈষ্ণব আগ জন্মগ্রহণ করেছি পুন্দরিক বিদ্যানিধি। আমি পিছিয়ে দেবই ডাঙায় পুন্দরিক বিদ্যানিধি বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে নন্দনকানন জন্মগ্রহণ করেছি। ওগৈলতায় দোয়াপুরে বৃষভানু রাজা, বৃষভানু রাজা কারণ হনে গৌরাঙ্গ মহাপ্রভুরে সেই বৃষভানু রাজা নিঙ্করিয়া তা শ্রীমতী রাধার বাপজ্ঞ হিসাবে ওসারে শ্রদ্ধা করল পুন্দরিক বিদ্যানিধি। এগুলো তাই নাম করা বৈষ্ণব আগ চট্টগ্রামে জন্মগ্রহণ করেছিল। কেহ রারে রারো দেশে উড়িষ্যার জন্ম করলা, রারো দেশের জন্ম করলা শ্রীহত্তে, শ্রীহত্তে পশ্চিমে, এর মাঝে শ্রীহত্ত বর্তমান বাংলাদেশের সিলেট, সিলেটে এর মাঝে বহু বৈষ্ণব জন্মগ্রহণ করিতা, পঞ্চতত্ত্বের সারিগই সিলেটে জন্মগ্রহণ করিতা। তো আমি আগেই ভাগবত শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য ভাগবত সঙ্গের প্রারম্ভই মাতিয়ে গেল বা বাংলাদেশের যে পঞ্চতত্ত্বের চারিগই জন্মগ্রহণ করিতা সিলেটে আগৈল তাই, এটা হাবি তৎকালীন বৃহত্তর সিলেটে, এর মাঝে অবদ্বৈত হ্যাঁ ব্রহ্ম অবদ্বৈত সদাশিব জন্মগ্রহণ করিতা তাহিরপুরে, অপায় গেলে সেই অবদ্বৈত যে গো হুঙ্কার গঙ্গাহাত মাঝে তুলসী মঞ্জুরি তুলসী পত্র হুঙ্কার করিয়া ওতাপাড়া গোলকপতি ভগবানরে জন্মগ্রহণ করতে গৌরাঙ্গ মহাপ্রভুরে আনয়ন করতে সহযোগিতা করল বা প্রার্থনা করেছিল অবদ্বৈত তার জন্ম সিলেতে। এরপরে নিতানন্দতে ইয়েতে আর কি একচক্রা গ্রামে পশ্চিমবঙ্গে অবদ্বৈত, এরপরে গদাধর শ্রীবাস, তারপরে এত আসিল তার কি যে বিয়ানীবাজারে শ্রীবাসঙ্গন, আমি যেহান মাতরা আর কি মণিপুরী সমাজের যত কীর্তন শ্রাদ্ধ কীর্তন যত হাবি অর্থাৎ আর কি শ্রীবাসঙ্গনে, শ্রীবাসঙ্গনে মাতারাহান আর কি বৃন্দাবনের সেই নিত্য রাজ যেহাত ওর আর কি নিত্য নিকুঞ্জ যেহা রাসখান ওর আর কি ওহন লিতাই এপা শ্রীবাসঙ্গন, শ্রীবাসঙ্গন জন্ম শ্রীবাস জন্মগ্রহণ করি তাই বিয়ানীবাজারে
এবং এটা হাবি গিয়া নবদ্বীপে গিয়া সেই শ্রীভা সুন্দরী হাব্বি গিয়া পুলই লাগাতা হত মাঝে হাব্বি ভক্ত হত গিয়া পুলিয়া এই সংকীর্তন সেই আন্দোলন অনহত শুরু করলাতা। এরপরে নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ নবদ্বীপে আসি হইল সবার মিলন। এটা হাব্বি রারো দেশে জন্মগ্রহণ করলা, চট্টগ্রামে জন্মগ্রহণ করলা, পূর্ববঙ্গে জন্মগ্রহণ করেছি ভক্ত তাহা হাব্বি গিয়া এমনকি গৌরাঙ্গ মহাপ্রভুর পিতৃদেব পিতৃদেবের পিতৃমাতা শচীমাতার জন্ম বর্তমানে হবিগঞ্জের জয়পুর গ্রামে চমৎকার মন্দির আগে আছে, আহিলে সেই মন্দির দর্শন করা নিয়ে করে মাতা শশীর বলে নিমায় সেই বিগ্রহ হত পূজিত। এরপরে বিয়ানীবাজারের সেই এর মধ্যে পূর্ববঙ্গের প্রথম সংস্কৃত ছাপাখানাহান এর মধ্যে শ্রীবাস প্রভুর আমলে ছাপাখানাহান করিয়া গিয়াছে গিয়া সেই প্রাচীনতম ছাপাখানাহান এবার নিদর্শন হিসাবে বিয়ানীবাজারে আছে। অত মাঝে শিবা সুন্দরের সে পঞ্চতত্ত্ব অপূর্ব বিগ্রহ যেগ দর্শন করানি হাদাবি দ্বারা দর্শন করে পারতেগা এবং সেই ডাকা দক্ষিণে এপাগা সেই গৌরাঙ্গ মহাপ্রভুর পিতৃদেব মাতৃদেব যেহাত মাঝে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম এবং আগে মতে গেছো লগা আর কি জন্ম কিন্তু মানে ঢাকা দক্ষিণে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য ঢাকা দক্ষিণে কিন্তু ভূমিষ্ঠ এলাকা নবদ্বীপে কারণ হলে তাত্ত্বিকভাবে সি জন্ম কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম শ্রীহত্তে এটা হাবি গিয়া মিলিলা গাতা গিয়া নবদ্বীপে নবদ্বীপে গিয়া এটা হাবি মিলিয়া সেই সংকীর্তন আন্দোলন জীবের খুব সহজেই মুক্তি দেনার পদ্ম গৌরাঙ্গ মহাপ্রভুয়ে দেখা দিয়া গেলগা এই আন্দোলন হন নবদ্বীপে তো শুরু করলো। এর মাঝে সর্ববৈষ্ণবের জন্ম নবদ্বীপ ধামে কোন মহাপ্রিয়ে প্রিয় দাসের জন্ম অন্য স্থানে। এর মাঝে কোন মহাপ্রিয় দাস যেটা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রিয় আসিল অন্যান্য স্থানে তাঙি জন্মগ্রহণ করলা। এর মাঝে খুব স্পেসিফিক মানে নাম মাতিয়ে গেছে শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত শ্রীচন্দ্রশেখর দেব ত্রৈলোক্য পূজিত। এটা শ্রীবাস পণ্ডিত আগে মাতিয়ে গেলুগা রাম পণ্ডিত এটা জন্মগ্রহণ করলা এবার চন্দ্রশেখর শ্রীচন্দ্র দেব ত্রৈলোক্য পূজিত ভব রুগ্য বৌদ্ধ শ্রী মুরারি নাম যার শ্রীহত্তে এসব বৈষ্ণবের অবতার। এটা আমি শ্রীহত্তের হি মুরারি গুপ্ত এবার সিলেটের তার জন্মস্থান গানের হি তার মধ্যে জন্মগ্রহণ মুরারি গুপ্ত পূর্ব লীলায় যেগো আমি হনুমান মাতরা তা আসিল আর কি তার লীলা আমি পরে দেখিয়াছি টাঙাইগা দেখ টাঙাই পুন্দরী বিদ্যানিধি বৈষ্ণব প্রধান চৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম পুন্দরী বিদ্যানিধি মাতিয়া গেলুয়া বিশ্বমানু নন্দিনীর বাপজ্ঞ পুন্দরী বিদ্যানিধি চট্টগ্রামে চৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম বাসুদেব দত্ত এগোইল তাই আর কি প্রহ্লাদ মহারাজ আহিয়া জন্মগ্রহণ করেছে গাতা বা এই বাংলাদেশে চাতিগ্রামে হইল ইহার সবার প্রকাশ বুরনে হইলা অবতীর্ণ হরিদাস অবতীর্ণ হরিদাস এগ বারে বারে মাতিয়া জারাঙ্গা আমি আগেও মাতাম ব্রহ্ম হরিদাস এবং চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবতে জবন হরিদাস দ্বারা কিন্তু সেই জায়গা অনুমতিছে বুরনে হইলা অবতীর্ণ হরিদাস বরুণে যেখানে হরিদাস যেখানে লক্ষ্যহীরারে উদ্ধার করেছিল মিহত গিয়াই লুগা ধিমায়ু গিয়াই লুগা অহত মাঝে সেই হরিদাসের পিতৃদেব মাতৃদেবের অহত মাঝে উল্লেখ আছে সেই উৎকীর্ণ ফলক অহত মাঝে মানক বাপক কিন্তু ব্রাহ্মণ অহত মাঝে তাঙি লিখিতা মানক বাপক ব্রাহ্মণ জন্মের পরে পরে মানক এবং বাপক দেহ ত্যাগ করা নিয়ে সেই হরিদাস লালিত পালিত ইলগাতা যবনের ঘরে এখন লেতাইয়া রেখি সেই এই যে যবন হরিদাস চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতের সেই যবন হরিদাসের স্যার ভোজনস্থলীর মাঝে এ কথা স্পষ্ট উল্লেখ আছে রারো মাঝে এক
চাইকা নামে আছে গ্রাম, জহি অবতীর্ণ নিত্যানন্দ ধাম, নিত্যানন্দ ভগবান। অন্তে এক চোপড়া গ্রামে, পশ্চিমবঙ্গের এক চোপড়া গ্রামে, রাজর দেশে এর মধ্যে নিত্যানন্দের জন্ম। এর মাঝে তাৎপর্যপূর্ণ বিষয়ে আন আর কি, পণ্ডিত বা ওসারে বৈষ্ণব এবং দৌ যাহা জন্মগ্রহণ করতারা তা কিন্তু ওতারে আর কি ওর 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 পুণ্য হান আছে আর কি, ধাম ওতার পুণ্য হান আছে। পুণ্য হওয়ার কারণে ওই ধামের মানুষতা সহজেই সাধন ভোজনে অ্যাডভান্স পারতারা, আগুয়া পারতারা। হারাই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্র রাজ, মূলে সর্বপিতা তানে করে পিতা ব্যাস। হারাই পণ্ডিত, হারাই পণ্ডিতের নিত্যানন্দের বাপ হারাই পণ্ডিত, এন্দায়লাটকে কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণব ধাম, রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। রারো দেশে হারাই পণ্ডিতের ঘরে নিত্যানন্দ জন্মগ্রহণ করলো। এটা আমি আগেই মোটামুটি আলাপ করিয়া গেলাম গা, আগা এবং মানুষ ডাক্তার মানুষও আলাপ করিয়া গেল গা, আমি বিস্তারিত না করলাম, পরে তাঙ্গর লীলা তা আমি হানি আলোচনা করতাম। মহাজয় জয় ধ্বনি পুষ্প বরিষণ, সঙ্গুপে দেবগণে কইলেন তখন। এটা যে হন জন্মগ্রহণ করলা, ওহাত মাঝে দেবতায় পুষ্প বৃষ্টি করলা, তাঙ্গর জন্ম হনরে কৃতজ্ঞতা স্বীকার করিয়া পুষ্প বৃষ্টি করেছিলা, সেই দিন হইতে রার মন্ডল সকল পুনৌ পুনঃ বাড়িতে লাগিল সুমঙ্গল। অর্থাৎ সুমঙ্গল কালোর খেন্তামে হবা খেন্তামহান আহিল থাকতে এরে হবা হবা বৈষ্ণব হবা হবা দেবতা আহিয়া জন্মগ্রহণ কর লাগা। এটা জন্মগ্রহণ করানির কারণে ধরিত্রী মাতা ধরিত্রী নিজরে উৎফুল্লিত মনে করল এবং পরিবেশ আনো সেই অসারে মঙ্গলময় পরিবেশ আহান সৃষ্টি করলো। ওর মাঝে হবা হবা পৃথিবীর মাঝে এলাকা তার মাঝে আর কি হবা হবা লক্ষণ দেখা দেনাও করলো। এর আগে যেটা আমি চৈতন্য পাঁচালিতে দেখলাম তা আর কি, যে মানুষটা ধর্মহীন এরপরে ভক্তিহীন ইলে পৃথিবী মাতা পৃথিবী ধরণী ইমা বসুমতী নুঙি না পেরি, এর ফলে তার আর কি নানান রূপ, নানান রূপ ব্যাধি এবং অকালে শস্য নষ্ট না ফল না ধরানি এসারের লক্ষণতা আর কি ওই সময় আসিল। আর এটা হাবি দেবতা জন্মগ্রহণ করানির ফলে মাতা ভসুমতী নিজেরে মানে খুব ধন্য মনে করল এবং তে হারু ইলি, হারু অনা আনে পৃথিবীর মাঝে ফল ফুল অতরিত নোয়ারা পানি এটা ওই সময় কোকিল। ত্রিহুতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্র বিলাস। ত্রিহুতে পরমানন্দ পুরী, পরমানন্দ পুরীর প্রকাশ, এটা আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার পুরী সম্প্রদায়টা, আমি মাধবেন্দ্রপুরী ঈশ্বরপুরী এরপরে মাধবেন্দ্রপুরী ঈশ্বরপুরী তার থাকনা গৌরাঙ্গ মহাপ্রভু গুরু পরম্পরার মাঝে আরেকে গৌরাঙ্গ মহাপ্রভু তার শিষ্যগ লোকনাথ গোস্বামী তার শিষ্যগ নরোত্তম ঠাকুর এসারে করিয়া এই যে শিষ্য পরম্পরা গুরু পরম্পরা আহি এটা এটা হাবি আহিয়া এই যে বিভিন্ন জায়গার জন্মগ্রহণ করিয়া একসাথে এটাই সংকীর্তন যজ্ঞ আরম্ভ করলা, তা যে পৃথিবীর মানুষ তারে ইলেই লই করে যাহাতে মুক্তি দিয়া পারানি বা কাঙ্ক্ষিত ভোজনের অনুকূল পরিবেশ হন দিয়া পারানি। এর মাঝে গঙ্গা তীরে পুণ্য স্থান সকল থাকিতে, বৈষ্ণব জন্মে কেন সূর্য দেশেতে। আপনে হইলা অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গের পার্শ্বদে কেনে জন্মায়েন দূরে। খুব তাৎপর্যপূর্ণ আর কি, আগে আমি আলাপ করিয়া আলাপ করেছিলাম
তা গঙ্গা তীরে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করলোগা। হেরো হেরো বৈষ্ণব তাঁর কি গঙ্গার স্পর্শ ছাড়া মানে অপবিত্র জায়গার জন্মগ্রহণ করলোগা করলাগা। এর তাৎপর্যপূর্ণ হান এন আদায় আগেই মাতে গেলাম যে জেপাগা কুরুক্ষেত্রর যুদ্ধ জেপাগা নমিল। কুরুক্ষেত্র যুদ্ধ নমানির পরে রাজা বা সম্রাট সেই সেই পঞ্চবান্ধবের অন্যতম হাব্বির যথা পৃথজ্ঞ আর কি এলাকায় আর মনে না পড়ে আইসা যে পাগা হস্তিনার মাঝে কুরুক্ষেত্র যুদ্ধহান নমিল। কুরুক্ষেত্রের যুদ্ধহান নমানির পরে অত মাঝে হি আঙি যুধিষ্ঠির ভীম অর্জুন নকুল সহদেব আঙি রাজত্ব করলা। যুধিষ্ঠির সম্রাট গইছিল সম্রাট গো ওনার পরে তাঙি আস্তা শশা ঘোরা পৃথিবী তথা ভারতবর্ষ রাজত্ব করিয়া গেলাগা। কিন্তু এরে পূর্ববঙ্গ এহেন তাঙি শাসন না করিছি কি দিয়া বললে এহেন আর হি এর দেদা আচার বিচার নেই ধর্ম নেই কর্ম নেই আর হি এটা অধপতিত। কারণও হনে ভারতের ইতিহাসে পাণ্ডব বর্জিত দেশ বলিয়া বিশেষ করিয়া এই যে শ্রীহত্ত এবং বাংলাদেশ নোয়াখালী এই অঞ্চলে গো তাঙি পাণ্ডব বর্জিত দেশ বলিয়া আখ্যায়িত করিয়া গিয়াছিগা এবং কোনো পঞ্চপাণ্ডবে হিন্দে তাঙি শাসন না করেছে। এ কারণ এই দুঃসহনরে মুক্ত কর দেনার কাজে বলিয়া এটা কলিযুগেতে খেয়াল করলা যে তা পাণ্ডব বর্জিত বলিয়া যে দুসান অপবাদ আহান আসিল এহেনরে আর হি অপনুদন করানির কাজে বলে এত মাঝে আর হি গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং আহির এরপর অবধৈত আহির শ্রীবাস আহির তাঙি হাইয়া জন্মগ্রহণ করিয়া সেই মানে মাতলা যে পাণ্ডব বর্জিত যে দুসাহান মাতিয়া গেলাগা ওহন তাঙি ওহন দোষ অনরে মুক্ত করে দিলা। আপন হইল গঙ্গা তীরে যে যে দেশ গঙ্গা হরিনাম বর্জিত যে দেশে পাণ্ডব নাহি গেল কদাচিত পাণ্ডব বর্জিত দেশ খান এতে উল্লেখ করিয়া গিয়াছে গা যে পাণ্ডব বর্জিত দেশ সেসব জীবের কৃষ্ণ বৎসল হইয়া মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। এ দুসেন কারণে আর হি এর ভক্ত তাই পাণ্ডব বর্জিত বলিয়া নিজরে মনে করলা আর অঞ্চল তাও আর হি অধপতিত মনে করলা। ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ এরা তার ভক্তরে কৃপা করানির কাজে বলিয়া তার পার্শ্বদ তারে এই সমস্ত পাণ্ডব বর্জিত দেশ তার মাঝে তা পাঠ হইল। এর স্পষ্ট লেখল যে যে দেশে পাণ্ডব নাহি গেল পাণ্ডব নাহি গেল কদাচিৎ এর মাঝে তার এরে তার পার্শ্বদরে দাব থুইয়া এ দুসেন তা পক করেইল। সেসব জীবেরে কৃষ্ণ বৎসল হইয়া মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া এটা ভগবানের ইয়াথাঙ্গ ভগবানের আজ্ঞান এটা হইয়া জন্মগ্রহণ করলাগাতা। সংসার তারিতে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য অবতার আপনে শ্রীমুখে করিয়েছেন অঙ্গীকার। এটা সংসার এহতুরি জীবতারে উদ্ধারের করানির কাজে বলিয়া ভগবানে অঙ্গীকার করেছিল প্রতিজ্ঞা করেছিল। কারণ হনে যে দেশ পাণ্ডব বর্জিত ওটাতেও তার ভক্ত দাও থুইয়া ওতারও সেই ভক্তির লাইন অগ্র সুযোগ করে দিল। সূর্য দেশে সূর্য কুলে আপন সমান জন্মাইয়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। ওতাত মাঝে উল্লেখযোগ্য বিষয়া এর মাঝে অধপতিত দেশ পাণ্ডব বর্জিত দেশ এবং বৈশ্য শূদ্র এটা ভোজনের সুযোগ না পাছিলা আর এতারে সেই বৈশ্য শূদ্র এটার মাঝে জন্মগ্রহণ করুইল তা তার বৈষ্ণবতারে যে সাধন ভোজনের সুযোগ করে দিল তা আগে যেহান সত্যত্রে তার দাপরে সেই সুযোগ গ্রহণ নিয়েছিল। এতারে উদ্ধার করানোর কাজে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে আহিয়া ওই যে সূর্যকুলে আপনে সমান জন্মাইয়া বৈষ্ণবে
সবার করে ত্রাণ হাবিরে জন্মগ্রহণ করিয়া ও বংশ তারে তা উদ্ধার করল। যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতরে তাহার প্রভাবে লক্ষ যুজন নিস্তরে, কি চমৎকার কথা আনাছি। যে কুলঘাট যে স্থানঘাত বৈষ্ণব জন্মগ্রহণ কর তারা অকুল হৎ কোনো কোনো শাস্ত্রে মাতিছি একুশ খান আগের এবং পরের কুলতা উদ্ধার পেয়ে তারা একুশ কুল পেয়া আর এর মাঝে লক্ষ লক্ষ যুজন, যেমন এপাগা গৌরাঙ্গ মহাপ্রভু সেই ডাকাত খিনে জন্মগ্রহণ করেছে তা লক্ষ লক্ষ যুজন পেয়া সেই তার পুণ্য অন্থার অহর মানুতা খুব সহজেই মুক্তি পাবার তারা ভক্তি লাইনে ওদে আহেপার তারা এহেন মাতিয়ে দা শ্রী শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থকার বৃন্দাবন দাসে তথা ব্যাস দেবে মাতিয়া যার গান লক্ষ লক্ষ যুজন নিস্তরে। যেই স্থানে বৈষ্ণবগণ করেন বিজয় সেই স্থান হয় অতি পুণ্য তীর্থময়। এ বৈষ্ণবতা যেহাত যেহাত জিতার আগা ও তার হি তীর্থর মতো ও রাখি। এপাগার প্রসঙ্গ আনা ইতা যে মনে করিলাম পৃথিবী এক মাঝে যে পাগা কুরুক্ষেত্রর যুদ্ধ লেপুল যুদ্ধ ইতই অহত মাঝে বিদুর বৈষ্ণব পরম বিদুর বৈষ্ণব তীর্থ ভ্রমণে মুকুলিল অহত মাঝে যুধিষ্ঠিরে আঙ্কুরিত ভাগবতের কথা স্পষ্ট আছে যুধিষ্ঠিরে আঙ্কুরিত আর হি যে বিদুর বৈষ্ণবের মতো খোড়া বিদুর তা তীর্থ ভ্রমণ করানি তীর্থে স্নান করিয়া পূর্ণ সঞ্চয়ের দরকার আছে থান আতে অহত মাঝে তের নাম যুধিষ্ঠির মহারাজাই মাতের তার না বিদুর বৈষ্ণবর তা তীর্থ স্নান করিয়া পূর্ণ সঞ্চয়ের তার তার দরকার না পড়ে কিন্তু তীর্থরতা বিদুর বৈষ্ণবের মতো মানুষ দরকার আছে আগেই তীর্থতা এ পৃথিবীর মাঝে আহানি খোরাং নাইছিল ইচ্ছা নেইছিল কারণ হাবি পাপি এগিয়া টাঙরাং হিনিয়া পাপ হাবি টাঙরাং কক্কর তাইগা আর কি দুঃখজনক ঘটনা তীর্থতায় মনে বা হারু নাইলা অহত মাঝে না ভগবানে বিধান আন দিয়াছিল না আর কি পাপিতে হিনিতাই হিনিতাই পরম বৈষ্ণব যে পাগা হিনিতাই গা আত মাঝে তুমিও পুণ্য লাভ করতাম দেহে কারণ হনে যে বিদুর বৈষ্ণব যে পা তীর্থ ভ্রমণে গেল গা তা যে পা তীর্থ মাঝে স্নান করলো সেই তীর্থ তারও বিদুর বৈষ্ণবে পবিত্র করিল এবং ও কারণ হনে গৌরাঙ্গ মহাপ্রভু যে পাগা কলিযুগে জন্মগ্রহণ করিয়া সেই শ্যাম ও গৌরীর রাধা কৃষ্ণের মিলিত তনু যে পাগা তীর্থ ভ্রমণে গেল গা সেই দক্ষিণ দেশ এবং ঝাড়খণ্ড দিয়া বঙ্গদেশ গেল গা তারপরে বৃন্দাবনে মথুরাত গেল গা তীর্থ তার মাঝে তাও স্নান করলো তীর্থ তারও গৌরাঙ্গ মহাপ্রভুরে প্রভুয়ে আরও স্নান করিয়ে তাঙরে পবিত্র করে দিল যে পাপির পাপে তারে গৌরাঙ্গ মহাপ্রভু সে মোচন করে দিল তীর্থ তার তুলি। যে স্থান করেন বিজয় সেই স্থান হই অতি পুণ্য তীর্থময়। আমি বিস্তারিত আলাপ না করে রাঙ্গা রেখি যেহাত যেহাত মধ্যে প্রয়োজন আমি একটু আগেই যেহেতু আলাপ করিয়া গেলাম গা অতএব সর্বদেশে নিজ ভক্তগণ অবতীর্ণ কইলা শ্রী চৈতন্য নারায়ণ। কারণ হনে বিভিন্ন অঞ্চলে যে অঞ্চলে যেসারে ভক্তগণ জন্মগ্রহণ করুয়ানির প্রয়োজন ওই ওই অঞ্চল তার মাঝে গৌরাঙ্গ মহাপ্রভুয়ে আজ্ঞা করিয়া বৈষ্ণবতা সীতারিয়া জন্মগ্রহণ করলাগা। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ নবদ্বীপে আসি সবার হইল মিলন। পিছে আয়া নবদ্বীপে গিয়া গৌরাঙ্গ মহাপ্রভু সহাবি ভক্ত মাঝে মিলিলা। নবদ্বীপে হইব প্রভুর অবতার অতএব নবদ্বীপে মিলন সবার। এনতে হারপিলাং নাই আর কি জন্ম সেই ডাকা দক্ষিণে গৌরাঙ্গ মহাপ্রভুর এবং ভূমিষ্ঠ ইলাকায় নবদ্বীপে
তে যেহেতু হত ভূমিষ্ঠই তৈ গৌরাঙ্গ মহাপ্রভু হত বাল্য লীলা করতই বিদ্যা বিলাস করতই কানুন হনে হাব্বি বৈষ্ণব নবদ্বীপে হাবি গেলাগা নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই জহি অবতীর্ণ হইলা চৈতন্য গুসাই তে নবদ্বীপের পুণ্যর সীমানে যেহাত গৌরাঙ্গ মহাপ্রভু সপার্শ্বদ লীলা বিলাস করলাগা কানুন হনে মাতারানে এনে গুপ্ত বৃন্দাবনে হেন আগেও আলাপ করিয়া গেলাঙ্গা সেই নবদ্বীপে গেলেগা নবদ্বীপ ধাম দর্শন এবং নবদ্বীপ লীলা নবদ্বীপের গঙ্গা স্নান আছে বৃন্দাবনের আর কি অনেকে মাত্রা বৃন্দাবনে আর কি গুপ্ত বৃন্দাবন হান বুলতারা গুপ্ত বৃন্দাবন হেন সাধু বৈষ্ণব মাতারা হান কারণ হনে অবতরিলেন প্রভু জানিয়া বিধাতা সকল সম্পূর্ণ করি থইলেন তথা গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে জিতইয়া এবং তার পার্শ্বত তারে আগে বিভিন্ন স্থানে জন্মগ্রহণ করুইয়া নবদ্বীপ হনুরেও তা লীলাবিলাস করানির উপযুক্তভাবে গড়িয়া তুল্লা কুঙ্গয় যুগমায়াছি অহত মাঝে তার বিদ্যা আরম্ভ বিদ্যাবিলাস এবং অহত মাঝে ভক্ত অহত মাঝে যে তারে মুক্তি দিল ভক্তরে কৃপা করলো এটা হাব্বি আমি ওতে পিটাঙায় অবতরিবেন প্রভু জানিয়া ভিদাতা সকল সম্পূর্ণ করি থইলেন তথা নবদ্বীপ সম্পত্তি কেবল নিবারে পারে একু গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে নবদ্বীপের পুণ্যর সীমানে এক ঘাট আহার মাঝে লক্ষ লক্ষ মানুষ স্নান করতার আগাতা অতে যদি ঘাতহর এবং তীর্থর মহিমা যদি নেই লই লক্ষ লক্ষ মানুষ গিয়া অহত স্নান না করলা গা তেহেন মহিমা কোথায় বর্ণিবারে পারে একো গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে লক্ষ লক্ষ লোক স্নান করলাম আমি দেখো না আগে দে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর সেই তিথিয়া নায়কার মানুষ দায় মাতিয়া গেল গা বিস্তারিত আর আপনি রিপিট না করলাম সেই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি আর কি 538তম জন ফাল্গুন পূর্ণিমার জন্মগ্রহণ করতই সেই ফাল্গুন আগামীতে ফাল্গুন 7 তারিখে আমি এতুরি নব গৌরাঙ্গ মহাপ্রভুর সেই লীলা বিলাস আমি পরে দে পেয়া যেতাম ইয়া চৈতন্য ভাগবতের আছে আর কি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম তোর মাঝে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মের আগেই নবদ্বীপে সেই তীর্থঘাটে লক্ষ লক্ষ মানুষ স্নান করলা এবং লক্ষ লক্ষ মানুষ স্নান করলা গায়ের মধ্যে তাৎপর্যপূর্ণ বিষয় আনিল দায় যে যে বাগা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ ওর সময়ত মাঝে তীর্থে স্নান বহু পুণ্যদায়ক বুলতারা কারণ হনে গৌরাঙ্গ মহাপ্রভু যে বাগা জন্মগ্রহণ করলো সময়ত মাঝে চন্দ্রগ্রহণ আসিল চন্দ্রগ্রহণ থানীয় হনে সেই হাবিও হরির নাম স্বর করলা দোল নাম স্বর করলা গোবিন্দের নাম স্বর করিয়া লক্ষ লক্ষ বহু মানুষ তীর্থ স্নান করলা সেই হরির নামের মাধ্যমেই স্বর করা সেই শুভক্ষণে শুভ মুহূর্তে গৌরাঙ্গ মহাপ্রভু সেই নবদ্বীপে জন্মগ্রহণ করেছি তাতে এর মাঝে কালিকা ডাক্তার মানুষেই আলাপ করিয়া গেল গা ভাগবতে হুদা ভাগবতে নাবে ভাগবতে বেদে উপনিষদে এই মুহূর্তে মোর মনে না পড়ে সেই গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে জন্মগ্রহণ করতই এহার আর কি বহু প্রমাণ বহু আগে করিয়া গিয়াছি গা তা মুনি ঋষি যুগী ঋষি এটা করিয়া গিয়াছি গা এহদুদ্দা ভাগবতের সুলক্ষান আখ্যান উল্লেখ করিয়া গেলগা কালিকা মানুষে এর মাঝে উল্লেখ করিয়া বিস্তারিত আলাপ করিয়া গেলগা আর প্রসঙ্গক্রমে যেহেতু শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সঙ্গ এর মাঝে শাস্ত্র আলোচনা শাস্ত্র পাঠ আর কি আর এহতুরি কোনো মানে অশাস্ত্রীয় মানে কথা যাহাতে কৌট না আর কি অথেন্টিক বিষয়ে আলোচনা অহনেই হাব্বির কাম্য হন অত এর মাঝে আমি বিনীতভাবে কালিকার বিষয়ে আন একটু আলাপ করুন আর কি বৈষ্ণব হাবির চরণে ভক্তি কাত করিয়া দত্তর মানুষের চরণে ভক্তি কাত করিয়া আমি মাতুরিয়া যে রাম জন্মের বহু আগে বাল্মীকি
রামায়ণে লিখিয়া গিয়াছে, কিন্তু ঠিক ওসায় না বে বাল্মীকি রামায়ণ মিশা শুভ। আর এহেনিল তাই আমাদের যে বঙ্গভাষায় কৃত্তিবাসী রামায়ণে লিখিয়া গিয়াছে তা রাম জন্মের 60,000 বছর পূর্বে রচিল রামায়ণ। ঠিক আছে, আর এ কারণও হনে রাম জন্মের 60,000 বছর পূর্বে রচিল রামায়ণ কাশীদাসে লিখিছে। যদিও কাশীদাস রামায়ণে আমাদের বাল্মীকির প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছে, কিন্তু বাল্মীকি রামায়ণে এসারে কথা নেই। বাল্মীকি রামায়ণে আছে তার হি হাবি পাস্ট টেন্স অতীতকাল। রামায়ণ খান তার লেখিয়া গিয়াছে গা, তার শ্লোক আকারে লেখিয়া গিয়াছে গান। মোর শ্লোক আছে আর কি, মেয়ে মুহূর্ত উপস্থাপন করে নি মরাং আছে। তা অতীতকাল সে করিয়া গিয়াছে গা, অর্থাৎ রাম জন্ম রামে এসারে করলো এসারে করলো এসারে করলো। যে বাগা ইমাসি তারে বাল্মীকির অতমা যে থাইলি গা জন্মগ্রহণ করলো কা লোপকুশ, লোপকুশরে শিক্ষা দিল তা এসারে, রামে এসারে করেছিল এসারে করেছিল, সীতা এসারে করিলি, হনুমান এসারে করেছিল, হাবি পাস্ট টেন্স পাস্ট টেন্স। এরপরে গিয়া পিসেহের মাঝে কিহানি তুই হন অক্ষাত মাঝে গিয়া খানি ভবিষ্যৎ কথা উল্লেখ করেছিল আর কি, কিন্তু এর আগে হাবি অতীতকাল বাল্মীকিয়ে বর্ণনা করিয়া গিয়াছে। তাতে কারণও হনে বাল্মীকি এসারে নাম আসছে, রামচরিত মানুষেও তুলসীদাসও ঠিক এসারে করিয়া গিয়াছি গা। ও কারণও হনে রাম জন্মের 60,000 বছর পূর্বে রচিল রামায়ণ হেন কাশীদাস উঝাই করিয়া গিয়াছে গান আর কি, যদিও তা বাল্মীকিরে মাতিছে কিন্তু বাল্মীকি এসারে না করিছে আর কি। তো যাই হোক, গৌরাঙ্গ মহাপ্রভুর যে কলিযুগে জন্মগ্রহণ করতই এহেন কিন্তু হুদা ভাগবতে নাবে, বহু শাস্ত্রে এর প্রমাণ করিয়া গিয়াছি গা, এর মধ্যে উদ্ধৃতি আছে আর কি, নিয়ে উপস্থাপন করে নারলু পরে সুযোগ মতো আমি উপস্থাপন করতাঙাই। আমি আর খানি ঠেলারাং হেন আর কি, আমি এহেন পর্যন্ত আলাপ করি আর কি, নবদ্বীপ সম্পত্তি কেবল নিবারে পারে, একু গঙ্গা ঘাটে লক্ষ লোক স্নান করে। আমি এহেন পেয়া আলাপ করিয়া গেলাঙ্গা, আর বাকি হন পরে 97 এর হি পরে আলোচনা আন করতে গা। আজিকাই এহেত মাঝে আলোচনা আন এহেত মাঝে সমাপ্তি করি আর কি, নিজ নিজ গুরু রে আমি স্মরণ করিয়া ভক্তি করিয়া আজিকার মতো আলোচনা আনে নিরন্তরে দেনা হাতা পারাং আর কি, কোনো ত্রুটি বিচ্যুতি থাইলো আর কি, ভারত বাংলার তথা বিশ্বের হাপি বৈষ্ণব চরণে কোটি কোটি ভক্তি কাত করিয়া ক্ষমা ভিক্ষা প্রার্থনা করু আর কি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।